প্রিয় চাকরি প্রার্থী, আমি কিন্তু বারবারই আপনাদেরকে বলেছি এই ২০২৩ সাল হবে নিয়োগের বছর। এই ২০২৩ সাল হবে স্বপ্ন পূরণের বছর। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ রেলওয়েতে আবারও কিন্তু বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি এসেছে এবং এটা খুবই ভালো চাকরি, শান্তির চাকরি, পাওয়ারফুল চাকরি। টিকিট কালেক্টর পদে ১৩৩ জনকে নিয়োগ করা হবে। ১৮ থেকে ৩০ বছর হলেই আপনি এটাতে আবেদন করতে পারবেন এবং শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাস হলেই আপনি এটাতে আবেদন করতে পারবেন। যদিও পাসপোর্ট ৫ ইঞ্চি উচ্চতার কথা বলা আছে, তারপরেও আমি রিকোয়েস্ট করব পাসপোর্ট ৪ ইঞ্চি ৩ ইঞ্চি যারা আছেন সকলেই অ্যাপ্লিকেশান করবেন এবং পরীক্ষা দিবেন। আর সবথেকে বড় কথা, সকল জেলার প্রার্থীগণ এটা কিন্তু আবেদন করতে পারবেন এবং ১৮ থেকে ৩০ বছরের সকলেই আবেদন করতে পারবেন। এরপরে বয়সেরও একটা ছাড় দেওয়া হয়েছে, সেক্ষেত্রে অনেকেই অনেক সুবিধা পাবেন, তারাও আবেদন করবেন। এবং রেলওয়েতে যখন ২০২১ সালের শেষের দিকে আপনার খালাসি, পয়েন্টসম্যান আরও বিভিন্ন পদের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আসে, তখন কিন্তু অসংখ্যবার আমি বলেছি যে ভাই, রেলওয়েতে আরও অনেক নিয়োগ বিজ্ঞপ্তি আসবে, তাই আবেদন করতে থাকুন, পরীক্ষা দিন। মহান সৃষ্টিকর্তা চাইলে অবশ্যই আপনি চাকরি পাবেন। এবং এই নিয়োগের আবেদন শুরু হবে ১৩ই ফেব্রুয়ারি এবং আবেদন চলবে ২৩ বা ২০ মার্চ ২০২৩ সাল পর্যন্ত। এবং সবথেকে বড় কথা, আমি কিন্তু আগেও অনেক ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যারা কিনা আমাদের কাছ থেকে বই সংগ্রহ করেছিল। অসংখ্য মানুষ ফোন দিয়েছে, ভাই আপনাদের বই পড়ে খালাসি পদে টিকেছি, তারপর পয়েন্টসম্যান পদে ভাইবা দিয়ে আসলাম। এই ধরনের অনেক উদাহরণ কিন্তু আছে এবং মূল বিষয় হচ্ছে আপনিও চাকরি পাবেন যদি টপিক অনুসারে পড়েন। এবং আমাদের বইটার দাম মাত্র ৩৬০ টাকা। যদি আমাদের বইটা কমপ্লিট করতে পারেন মহান সৃষ্টিকর্তার দোয়ায়, আশা করি শতভাগ কমন পাবেন এবং সৃষ্টিকর্তা চাইলে আপনিও নিজের যোগ্যতায় চাকরি পাবেন। ভাই, ডিসপ্লেতে শো করা নাম্বারে কল করে অবশ্যই আমাদের বইটা সংগ্রহ করবেন। রেগুলার ৭০-৮০টা বইয়ের অর্ডার থাকে আমাদের। অনেক সময় ব্যস্ত থাকি, ফোন ধরতে পারি না, তো ২-৩বার ফোন দেওয়ার পর যদি আপনার ফোনটা রিসিভ না হয়, একটা SMS করবেন, ভাই রেলওয়ে বই লাগবে, আপনাকে কল ব্যাক করা হবে। এবং বর্তমানে কিন্তু রেলওয়ে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলছে ওয়েম্যান পদে, আবার LGDতে বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে। তো যারা আবেদন করেছেন বা করেন নাই, খুব দ্রুত আবেদন করে ফেলেন এবং প্রিপারেশান নেন। কারণ এই পুরো ইউটিউবে হৃদয় আপডেট একমাত্র চ্যানেল, যেই চ্যানেলের মাধ্যমে আপনি উপকৃত হবেন, আপনি স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যাবেন। এবং আমি মন থেকে চাই, হে মহান সৃষ্টিকর্তা, হে মহান আল্লাহ তাআলা, আপনি সকল পরিশ্রমী ছাত্রছাত্রীদের মনের ইচ্ছা পূর্ণ করুন। যার চাকরি দরকার তাকে চাকরি দান করুন। এবং প্রত্যেকটা দিন আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। তাই রিকোয়েস্ট করব, হৃদয় আপডেট চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এবং আমি বিশ্বাস করি, আমাদের সাথে থেকে যদি পড়াশোনা করেন, আমাদের দিক নির্দেশনা মেনে পড়াশোনা করেন, আপনার পিতামাতার আশীর্বাদে, মহান সৃষ্টিকর্তার রহমতে আপনি অবশ্যই নিজের যোগ্যতায় চাকরি পাবেন। তাই বলবো, এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে।